আসসালামু আলাইকুম। জিএম ক্যাপিটাল অটো সলিউশন থেকে সবাইকে স্বাগতম। এই যে গাড়ির ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টয়োটা নোয়া 2016 মডেলের একটা গাড়ি। তো গাড়িটা কিছুদিন আগে পানিতে পড়ে যায় নদীতে, ব্যালেন্স হারিয়ে। তো তারপরে ঢাকার বাইরে নোয়াখালীতে একটা ওয়ার্কশপে দেখায়, দীর্ঘদিন ওইখানে পড়ে থাকার পরে ওনারা অনেক কিছুই করে, বাট কোনো সলিউশনে আসে না। তো তারপরে ফাইনালি উনি আমাদের ফেসবুক পেজ থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা নিয়ে আসে। তো এই গাড়িটা দেখতে পাচ্ছেন অনেক সমস্যা হয়েছে, পুরো গাড়িটাই পানির নিচে তলায় গেছিলো। তো আমরা এই গাড়িটা ফাইনালি রিসিভ করে তারপরে আমরা কাজ শুরু করি। তো দেখলাম আসলে পানির নিচে থাকতে থাকতে এটা আসলে অনেক সমস্যা হয়েছে। তো ওইখানে এক মেকানিক গোতাগতি করছিল, লাইন আরও অনেক কিছুই শর্ট করে ফেলে। তো যাই হোক, তো এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকলে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নদ্দা ঢালিবাড়ি এভার কেয়ার হসপিটাল, বসুন্ধরা অপোজিট। আর